হাই, আমি সিয়াম শহীদনূর। এই প্লেলিস্টে আমরা কভার করছি বাংলাদেশ থেকে আন্ডারগ্র্যাড করে কীভাবে ইউএসএর টপ ইউনিভার্সিটি সাচ অ্যাস এমআইটি, হার্ভার্ড, স্ট্যানফোর্ডে যাওয়া যায় ফর পিএইচডি প্লাস মাস্টার্স। এইটা প্লেলিস্টের 8 নম্বর ভিডিও অন ফাইন্যান্সিয়াল এইড, ফান্ডিং অ্যান্ড ভিজিট উইক। প্লেলিস্টের বাকি ভিডিওগুলো পাওয়ার জন্য তুমি চেক করো অন দ্য ভিডিও ডিসক্রিপশন ফর দ্য লিঙ্ক। তুমি যদি আন্ডারগ্র্যাড অ্যাডমিশনসের উপর আমার যত ভিডিওগুলো খুঁজতে থাকো ওগুলোরও তুমি লিঙ্ক পাবে ভিডিও ডিসক্রিপশনে। পিএইচডি প্রোগ্রামে চান্স পাওয়ার পর অনেকের একটা প্রশ্ন থাকে যে হ্যাঁ, পিএইচডিতে তো চান্স পেলাম, কিন্তু এখন পিএইচডি প্রোগ্রামের যে ফান্ডিং, ওই ফান্ডিংটা কোথা থেকে আসবে, টাকাটা কে দিবে, আমাকে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স কে করবে। অ্যাট দ্য সেম টাইম অনেকেরই প্রশ্ন থাকে যখন তারা বিভিন্ন পিএইচডি প্রোগ্রামে চান্স পায়, তারা কীভাবে সিলেক্ট করবে বিটুইন দ্য পিএইচডি প্রোগ্রামস। যদি স্কুলটাকে দেখতে পারা যেত বা ওখানে যদি আমি ভিজিট করে অ্যাকচুয়ালি দেখতে পারতাম ক্যাম্পাসটা কীরকম হবে, জীবন কীরকম হবে, তাহলে ভালো হতো। সেই দুইটা টপিক, একটা হচ্ছে ফান্ডিং আর একটা হচ্ছে ভিজিট উইক, এই দুইটা টপিক নিয়ে এই ভিডিওতে টাকিয়ান আপু আর নাদিম ভাই কথা বলবে। চলো তাদের কাছে চলে যাই। That's a really good question. If funding ek kotha ask korcho, because I know even after I came to MIT, there were a lot of people used to say, "Oh, acha, we know her and o to taka diye MIT te porteche," and things like that. So erokom onek misconceptions thake. Honestly, personally, I don't know of any graduate student who is doing a PhD funded by themselves. This is not for MIT. This is for any school. ami personally jani na je erokom kore, because I think PhD is a long commitment. It's 5 years. And if you think tomar tuition, because you're a student, and then also the stipend your professor is giving you at a top school, this is close to what, 80k a year? 80k, 100k? 86, 90k. How many people can afford that much of money? If you can, you should definitely write it on your SOP. Professors might be interested to take you more. But hey, funding ta for most top schools, it just comes with the package. The idea is, at least MIT, ebong ami aro kichu schools e shunechi je ora first semester fellowship there. In Nadim's case, it was different, and he can explain what happened in his case. Amar department e jeta koreche je first semester fellowship chilo. So first semester, I didn't need to join any group. I just came on campus, took the core classes, and I was actively looking for a professor who would after that pay for my tuition and my stipend and everything. So that's how it worked in my case. However, onek internationals ra, like from Korea and other countries, they come with their own funding. Kirokom jemon Korean, I have some friends who have this Samsung fellowship, and this is something that pays for 5 years. Americans have this fellowship called NSF. Sometimes it's 3 years, sometimes it's 5 years, and depending on if you have a green card, maybe you get like a lot of other fellowships. But being internationals, we couldn't apply to those. Our department had options. Our pura PhD tay our professor fund koreche, ebong our researcher industry theke kichu industry theke funded hoyeche to. So our industry theke our PhD ta funded hoyeche. So it wasn't like pura time ta same funding source chilo. Majhe majhe chilo DARPA, majhe majhe chilo MIT Lincoln Lab. So the funding sources, oita professor bujhe, oita ami bujhi nai. I was extremely lucky because it's very common for professors to run out of funding. Yeah. So what do you do then? So tokhon jeta ekdom jeta initially professor ra kore, they'll ask you to do a TA. Because if you do a TA, the professor doesn't have to pay for your money. The department will pay for your money. But TA-ship positions are not competitive. At least at MIT they are. Mm-hmm. So just because you're applying for a TA-ship position doesn't mean you necessarily get one. So I have heard horror stories where professor just ran out of funding, student didn't get a TA. So they just had to graduate early or things like that. So অসুবিধা নেই, মানে তুই থেকে আর্লি গ্র্যাজুয়েট করা ভালো চাকরি। হ্যাঁ হ্যাঁ, দ্যাটস ট্রু। আমার যে ফ্রেন্ডটা 4 বছরে গ্র্যাজুয়েট করছে, শি ইজ ডুইং অ্যামেজিং ইন দিস হেজ ফান্ড, মিচুয়াল সায়েন্সে পিএইচডি করে এখন শি ইজ ইন এ হেজ ফান্ড, শি ইজ ভেরি হ্যাপি উইথ হার জব। হ্যাঁ, সো ওই এক্স্যাক্টলি। সো আমি জাস্ট যেটা বলবো যে হ্যাঁ, এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। অনেকের টিএ শেপ বা আর এ শেপ থেকে, আমি আমার এই যে 5-5.5 বছর ছিলাম, আমার প্রফেসর আর এ শেপেই আমি ছিলাম, আমার টিএ করা লাগে নাই। অ্যান্ড দ্য ফার্স্ট সেমেস্টার ছিল ডিপার্টমেন্টাল ফেলোশিপ, যখন ডিপার্টমেন্ট পেড ফর মি। বাট অ্যাগেন ফ্রম ইউনিভার্সিটি ইউনিভার্সিটি যেটা হবে, তোমার প্রফেসর ইফ দে রান আউট অফ মানি, ইটস পসিবল দ্যাট ইউল হ্যাভ টু টেক অন টিএ শেপ আর কি। সো দ্যাটস জাস্ট মোর ওয়ার্ক। হ্যাঁ, এটা আসলেই, এটা আমার মনে হয় যে ইউনিভার্সিটি ওয়াইজ ভ্যারি করে, আবার ডিপার্টমেন্ট ওয়াইজও পলিসি ভ্যারি করে। যেমন ইসিএসসি যেটা হয় কি, যে তুমি গ্র্যাজুয়েট অ্যাডমিশন পাওয়া মানেই তোমার পিএইচডি হওয়া পর্যন্ত ফান্ডিং গ্যারান্টিড।
এখন এই ফান্ডিংটা অনেক সোর্স থেকে আসতে পারে। এটা হইতে পারে যে তুমি একটা ফেলোশিপ, যেমন আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমার ফার্স্ট ইয়ার অফ গ্র্যাজুয়েট স্টাডিজ আই গট আ প্রেসিডেন্সিয়াল ফেলোশিপ, ইটস কলড জেকবস ফেলোশিপ সামথিং লাইক দ্যাট। মানে প্রত্যেক বছর মনে হয় 19-20 জন গ্র্যাজুয়েট স্টুডেন্টকে ওরা এই প্রেসিডেন্সিয়াল ফেলোশিপ দেয়। আই ওয়াজ ওয়ান অফ দেম। দ্য ফার্স্ট ইয়ার আই ওয়াজ ইন প্রেসিডেন্সিয়াল ফেলোশিপ। এরপরে যেটা হয়েছে যে এরপর থেকে আমি আর এ ছিলাম, আমার প্রফেসরের আর এ, মানে রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ। তো রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপের যে ব্যাপারটা, মোস্ট অফ দ্য কেসেস যেটা হয় যে তুমি একটা প্রজেক্টে কাজ করবা। যেমন আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমার প্রজেক্ট ওয়াজ ফান্ডেড বাই ইন্টেল, সো আই ওয়ার্কড অন ইন্টেল ফান্ডিং ফর লাইক 5 years অর সো। দেন যেটা হয়েছে যে আমাদের ইন্টেল ফান্ডিংটা শেষ, এখন হচ্ছে আমি আরেকটা ডিফারেন্ট একটা ফান্ডিংয়ে আর পাই বা সামথিং লাইক দ্যাট। সো তুমি যদি ফেলোশিপে থাকো, ফেলোশিপ ইজ লাইক অ্যান অ্যাওয়ার্ড, এবং এই ফেলোশিপটা বিভিন্ন সোর্স থেকে আসতে পারে। এটা হয়তো পারে ডিপার্টমেন্ট থেকে আসতে পারে, এটা হয়তো বা কোনো ফিলান্থ্রপিস্ট থেকে আসতে পারে। এবং ফেলোশিপের একটা বড় যে সুবিধাটা সেটা হচ্ছে এটা ট্যাক্সড না, মানে এটার উপর কোনো ট্যাক্স তারা ইম্পোজ করতে পারে না। সো আফটার দ্য ইয়ার ইউ উইল গেট অল দ্য মানি ব্যাক। সো এটা হচ্ছে ফেলোশিপের সুবিধা। আর এ বা টি এ পজিশনগুলো, আর এ আমি দেখছি যে মোস্ট অফ দ্য কেসেস এমআইটি ইএসএস এ যারা তাদের সবারই আর এ, এবং আর এগুলো নর্মালি প্রফেসর ম্যানেজ করে, যে ডিপেন্ডিং অন যে কোন প্রজেক্টে তার ফান্ড আছে, তুমি বেসিক্যালি প্রফেসরের জন্য রিসার্চ করবে, দ্যাটস ইট। হ্যাঁ, এবং তোমার পিএইচডি হওয়া পর্যন্ত ওই প্রফেসর ওইটা মেক শিওর করবে যে তোমার ফান্ডিং আছে। সো ইউ ডোন্ট নিড টু ওয়ারি অ্যাবাউট দ্যাট। হ্যাভিং সেড দ্যাট, ইসিএসএ তোমার পিএইচডির একটা রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার 1 semester টিএ শিপ করতে হবে, এটা পিএইচডি রিকোয়ারমেন্ট। সো ইটস নট রিলেটেড টু ইয়ার ফান্ডিং। সো ইটস নট লাইক যে তোমার প্রফেসর ফান্ডিং নেয় এই জন্য তোমাকে টিএ শিপ করতেছে, কিন্তু ইসিএসএ এটা পিএইচডি রিকোয়ারমেন্ট। সো যেমন আমি এই সেমিস্টারে টিএ করতেছি, এর কারণ হচ্ছে আমার এটা আমি যেহেতু গ্র্যাজুয়েট করবো নেক্সট সেমিস্টার বা তারপর সেমিস্টারে, যার কারণে আমার এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে। যখন আমি টিএ শিপ করতেছি তখন কিন্তু আমাকে আর ওই আর এতে রিসার্চ করতে হচ্ছে না। আমি যদি রিসার্চ করি এটা আমার ম্যান্ডেটরি না, আমি চাইলে হয়তো রিসার্চ করলাম, কিন্তু আমার কারণ আমি তো ফুল টাইম কমিটেড টু ডু দ্য টিএ শিপ। সো তখন এটা আমার কাছে অনেকটা অপশনালের মতো, যে আমি হয়তো রিসার্চ করলাম, আমি যদি সময় পাই আমি করলাম, না হলে হচ্ছে আমার টিএতে ইয়ে করব। সো ফান্ডিংয়ের এমআইটির এক্সপিরিয়েন্স এবং আমার কিছু ফ্রেন্ড আছে যারা ডিফারেন্ট স্কুলে আছে, এটা আসলে ভ্যারি করে, এটা ইউনিভার্সিটি ভ্যারি করে। অনেক ইউনিভার্সিটি, যেমন অনেক ইউনিভার্সিটিতে আছে যে তোমার তুমি কত টাকা স্যালারি পাবা এটা তোমার প্রফেসর ডিসাইড করতে পারে, কিন্তু এমআইটিতে এটা পারবে না। তোমার প্রফেসর অনেক ফান্ড থাকলে তোমাকে বেশি স্যালারি দিতে পারবে না, আর তোমার প্রফেসর ফান্ড না থাকলে কম স্যালারি দিতে পারবে না। সো এটা খুব একটা ফিক্সড একটা স্যালারি আছে, যে তুমি আরে হলে তোমার এইট স্যালারি, তুমি ফেলোশিপে তোমার এইট স্যালারি, তুমি টিএ শিপে তোমার এইট স্যালারি, এটা হচ্ছে একেবারে ফিক্সড। এটা প্রফেসরের সাথে কোনো, কারণ প্রফেসরের মানিটা দেয় হচ্ছে এমআইটিকে, এমআইটি হচ্ছে স্যালারি দেয়। সো তুমি যদি এমআইটিতে গ্রাজুয়েট অ্যাডমিশন পাও, ইউ ডোন্ট নিড টু ওয়ারি অ্যাবাউট মানি, it's all funded. It's true for a lot of top schools, Ivy League schools. যেমন আমি মনে হয় আমার মনে হয় আমি প্রিন্সটনে একটা ফেলোশিপ পেয়েছি যেটা হচ্ছে মানে 4 বছরের একটা ফেলোশিপ, মানে সাম উ ফেলোশিপ সামথিং লাইক আই ফরগট দ্য নেম। সো ওরা যে 4 বছরের জন্য, মানে 4 বছরের জন্য হচ্ছে ওরা, মানে আই উইশ আই হ্যাড দ্যাট কাইন্ড অফ ফেলোশিপ এট মাই টিম, বিকজ ফেলোশিপে থাকার যে অ্যাডভান্টেজ আছে তোমার, তখন তুমি দেখো তুমি যদি ফেলোশিপে না থাকে আর শিপে থাকো তাহলে কি হচ্ছে, তোমাকে একটা কোম্পানি ফান্ড করতেছে, তাদের স্পেসিফিক কিছু কাজ আছে, তোমার ওইটাই করতে হবে, ওইটাই করতে হবে, তোমার রিসার্চ হ্যাজ টু রিভলভ অ্যারাউন্ড দ্যাট। কিন্তু তুমি যদি ফেলোশিপে, তুমি তখন মনে করো বিভিন্ন জিনিস চিন্তা করতে পারো, তুমি ইউ ক্যান কাম আপ উইথ নিউ আইডিয়াস, না মানে তোমার ওই ফ্রিডমটা থাকে। এবং তুমি যদি চিন্তা করো না আমি 1 মাস বাসা বসে শুধু চিন্তা করবো যে আমি কী করবো, আমি ল্যাবেই যাবো না, মানে ইউ গট দ্যাট ফ্রিডম। কিন্তু তুমি যদি কোনো একটা ফান্ডে কাজ করো, সেই ক্ষেত্রে যেটা হবে যে ওই ফান্ডের কিছু মাইলস্টোনস আছে, প্রত্যেকটা রিসার্চ প্রপোজাল মাইলস্টোনস থাকে, এবং ওগুলো তোমার টাইমলি কভার করা, এই জন্য তোমার হয়তো বা আমার মনে হয় আমি হয়তো বা কত টানা 2-3 দিন হচ্ছে বাসায় যাইনি, ল্যাবেই ছিলাম, কারণ হচ্ছে যে আমার ডেডলাইন ছিল একটা, যে পরের উইকে ডেডলাইন, আমার এটা শেষ করতে হবে। ইন্টেলেকচুয়াল স্বাধীনতা বাদ দিয়ে মানে এমআইটি নামের জন্য প্রিন্সটনের ভালো ফেলোশিপ চলে, না না রাইট, এটা আসলে এমআইটি নামের জন্য না, কারণ তাকে প্রিন্সটনে অ্যাপ্লাই করে নাই, যার কারণে হচ্ছে যেহেতু আমরা একসাথে আসতেছি, যার কারণে হচ্ছে আমি আসলে লাভ অফ লাইফ কাকে না পর্যন্ত না, ওরা কি প্রিন্সটন, আমার প্রিন্সটন নিয়ে একটু ফ্যাসিনেশন ছিল, ওই যে মুভি, ওই যে ন্যাশের বিউটিফুল মাইন্ড, বিউটিফুল মাইন্ড, ওই মুভিটা প্রিন্সটন তো হচ্ছে
কেন না দেখতে সো ফ্যাসিনেটিং না সো হি ওয়াজ রিয়েলি ফ্যাসিনেটেড অ্যাবাউট প্রিন্সটন ভালো হয়েছে ওয়াইট ইজ আসছেন আমি আমার সাথে কথা বলছি ভিজিট উইকেন্ড ও ইয়েস সেটা বলেন আচ্ছা এটা যেটা হচ্ছে কি আই থিংক আমি আর নাদিম ভিজিট উইকেন্ডে আসাটা উচিত খুবই উচিত আমরা কেউ আসি না ইটস ফান্ডেড মানে ইওর স্কুল উইল গিভ ইউ দ্য মানি টু বাই লাইক 80% অফ দ্য মানি ফর ইওর টিকিট and then or even 100% I think no, they give I you don't like think 100% but I think like 80-90% most of the they will cover most of the expenses apart from your visa and they will also cover all of your expenses here and it's an amazing experience which we missed out on it's an opportunity to meet professors firsthand talk to them schedule one-on-one meetings and you don't even have to schedule them the graduate department. Committee schedules it for you and I mean yeah application decision er age no this is after you get admitted after you get admitted eto keno mane no eta after you get admitted eta onekei bole amader MIT te it's called visit weekend I think open house bole onekei bibhinno jaygay bibhinno kotha bole but usually top schools it's mane a lot of it is funded mane tomake etar etar jonno taka dibe the good thing is if you get into multiple top schools tale dhoro tomake MIT eto taka dilo Berkeley eto taka dilo so it covers your all your expenses ebong mojar bishoy hocche je ei open house gula mane overlap khub kom hoy kintu ek time frame jemon ekta frame hoy april 1 to 5th hocche MIT hocche othoba april 7 to 9th hocche Stanford to tumi jeta ache ekbare eshe ek dhile university cover korte exactly so usually jemon nadim er ekta student chilo acha amar student ekta jemon Stanford o paise abar MIT o paise dui jon dui tari open visit weekend she attended together mane MIT ta kore she went to Stanford so that's really nice arki asha kori video ta bhalo legeche प्लिज लाइक दिस भिडियो जो तुम्हारे भलो लेगे थे कमेंट सेक्शने जाओ प्लेलिस्टर और मात्र एक भिडियो बाकी आई एम सो एमेज टू सी जो पूरा कमप्लीट प्रसेसर जो एलबोरेट एक जार्नी वोट पूराटुकु कवर करते पे जो एक भिडियो तुम पे चाओ प्लिज सबसक्राइब टू दिस चैनल फलो दिस पेज द रेगुलर रुटीन फाइनल भिडियोते हमें कथा बोलो क्यों पीएचडी चलाकालीन मास्टर्स करा चाहिए वही भिडियोते तुम्हारे साथ देखा थैंक यू सी यू अगेन